হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল মৌসুমীর রান্নাঘর। আজ ফিরে এলাম একটি রেস্টুরেন্ট আইটেম নিয়ে। দেখাবো চিকেন বল কিভাবে তৈরি করতে হয়। চিকেন বলের সাথে কম বেশি অনেকেই হয়তো পরিচিত, আর এর স্বাদটাও অজানা নয়। কিন্তু এর প্রস্তুত প্রণালী জানেন কি? জানা থাকলে আপনিও ঘরেই তৈরি করে নিতে পারেন আপনার প্রিয় এই রেসিপিটি। মুরগির মাংসের সাথে হাতের কাছে থাকা খুব সামান্য কিছু উপকরণ আর রান্নার সহজ পদ্ধতি, এই দুয়ে মিলে দারুণ এক বিকেল উপহার দিতে পারে আপনার পরিবারকে। আজকের ভিডিওতে সে চেষ্টাই করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পরবর্তী রেসিপিগুলোর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিও শেয়ার দিয়ে পাশে থাকুন। শুরু করছি প্রসেসিং। এখানে আমি 500 গ্রাম হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার না থাকলে শিলপাটায় বেটে নিতে পারেন। আমি মাংসগুলো ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ আর অল্প কিছু ধনেপাতা। পাতাগুলো মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে এলাম। এবার এটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। ব্লেন্ড করে মাংস একদম মিহি করে নিয়েছি। চিকেন বল তৈরি করতে মাংস অবশ্যই মিহি করে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, 1/2 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1/2 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করে নেবেন। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। উপকরণগুলো একসাথে দিয়ে এবার অন্য একটি বাটিতে পানি নিয়ে নিলাম। এতে ব্রেড স্লাইস ভিজিয়ে পানি চিপড়ে সফট করে নেব। পানিতে ডুবিয়ে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে যেন নরম হয়ে আসে। আবার পানি ভালোভাবে চিপড়ে বের করেও নিতে হবে। আমি 2 হাতে চিপড়ে পানি বের করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি পানি চিপড়ে এটাকে কেমন শুকিয়ে নিয়েছি। এভাবে 500 গ্রাম মাংসের জন্য 3টি ব্রেড স্লাইস ভিজিয়ে নেব। এবার হাতের সাহায্যে সবগুলো মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নিতে হবে যেন সব উপকরণ মিক্সড হয়ে যায়। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে নিচ্ছি। তারপর আবার একটু মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে বলগুলো বানিয়ে নেব। হাতে সামান্য তেল মেখে নিতে হবে, না হয় হাতে লেগে যাবে। আমি হাতে সামান্য তেল মেখে তারপর বল বানাচ্ছি। 2 হাতে তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বলগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে। এভাবে আমি সবগুলো বানিয়ে 30 মিনিটের জন্য নরমাল ফ্রিজে রেখে দেব। 30 মিনিট পর ফ্রিজ থেকে বের করে আবার হাতে তেল মেখে বলগুলোকে আবার একবার মসৃণ করে নিচ্ছি। বলগুলো যতটা মসৃণ করা যায় চিকেন বল দেখতেও ততটা ভালো লাগে। প্রতিটি বল মসৃণ করার আগে হাতে সামান্য তেল মেখে নিচ্ছি, তাই বলগুলো দেখতেও ভালো লাগছে। বলগুলো মসৃণ করা হয়ে গেলে আমি এমন একটি ছিদ্র পাত্রে হালকা তেল মেখে সাজিয়ে নেব সিদ্ধ করার জন্য। তবে হাতের কাছে এমন পাত্র নাও থাকতে পারে, সেক্ষেত্রে যে কোনো পাত্রে পানি বলক তুলে নিতে হবে। তারপর সেই পানিতে বলগুলো ছেড়ে দিতে হবে।
আমার সাজানো হয়ে গিয়েছে। এবার এটাকে সেদ্ধ করে নেব। একটি পাত্রে আগে পানি গরম দিয়ে রেখেছি। এবার সাজিয়ে নেওয়া বলগুলো এর উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমার বলগুলো সেদ্ধ করে নিতে 5 মিনিট সময় লেগেছে। দেখুন ভিউয়ার্স, কেমন হয়েছে। আপনাদের বোঝার জন্য আমি ভেতরটা চাকু দিয়ে কেটে দেখাচ্ছি। পারফেক্ট সেদ্ধ হয়েছে আর বেশ স্পঞ্জি হয়েছে বলগুলো। এবার এগুলোকে গরম তেলে হালকা ভেজে নেব। আমি একটি পাত্রে তেল গরম করে নিয়েছি। এবার তাতে একটি একটি করে ছেড়ে দিচ্ছি। চার থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। মাঝে 2-1 বার চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এরই মধ্যে দারুণ একটা কালার চলে এসেছে। এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। হয়ে গেল দারুণ স্বাদের চিকেন বল। রেস্টুরেন্ট আইটেমগুলোর মধ্যে এই চিকেন বল খুবই কমন। এটি খেতেও খুব টেস্টি। আর রেস্টুরেন্টের টপ চার্টে থাকা এই রেসিপিটি যদি ঘরেই তৈরি করে নেওয়া যায় তবে তো কথাই নেই। ভেঙে দেখাচ্ছি আমার তৈরি করা চিকেন বল কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।